জানে না, জানা আল্লাহ তবে জানা, আর তো কেউ জানে না। নামাজ রাজা করে সদো, নামাজ রাজা করে সদো, সদা ডাকতে পারে না। জানা আল্লাহ তবে জানা, আর তো কেউ জানে না। জানা আল্লাহ তবে জানা, আর তো কেউ জানে না। জীবনে দেখেনে কব, জীবনে দেখেনে কব, কইলায়ন তোমাকে আল্লাহ। আমার ছেলে কার আঙ্গুল ধরে ধরে
কার হাত ধরে ধরে মক্কার গলি গলি মক্কার মহল্লায় মহল্লায় ঘুরবে না। আল্লাহ বললা দাঁড়ায় বেটা, তোমার ছেলে মক্কার গলি গলি ঘুরা ঘুরার কথা, মক্কার মহল্লায় মহল্লায় ঘুরা ঘুরার কথা, তোমার ছেলেকে আমি সাত আসমান পর্যন্ত ভ্রমণ করব। আমি কান্ত এত সুন্দর ছেলে আতিম, তার মামাদাই বাজার থেকে আমার ছেলেকে কেন গেল না কিনে দিন আল্লাহ। আল্লাহ বললা যারা মেনা, তোমার ছেলের যদি খেলোটা দরকার হয়ে যায়, তোমার ছেলের জন্য আমি চাঁদকে খেলাটা বানিয়ে দিব, সূর্যকে খেলোটা বানিয়ে দেব, তুমি চিন্তা করো না। আমি না ভাইরে আমার, আল্লাহর নামে যখন পৃথিবী আসলে সারা দুনিয়া আলোকিত হয়ে গেল, জোনাক হয়ে গেল, আল্লাহর নামে ফুফো সুফিয়া করেছে কি, দৌড়তে দৌড়তে চলে যাচ্ছে কাবা শরীফের কাছে, আব্দুল মুত্তালিব আছে, আব্দুল মুত্তালিবের কাছে দৌড়িয়ে চলে গেল, আব্দুল মুত্তালিবকে চিৎকার করে ডাকছে, আব্বা আজে আব্বা বাজি, তার আব্বা করেছে কে, ঘর থেকে আব্দুল মুত্তালিব বের হয়ে গেল, ফজরের টাইমে অন্ধকারে সবাই যদি বাড়ি থেকে লোক আসে চিৎকার করে একটা অটোমেটিক সংগ্রহ হবে যে কি হয়ে গেল, বাড়িতে কোন দুর্ঘটনা হয়েছে নাকি। আব্দুল মুত্তালিব ঘর থেকে বের হয়ে বলছে, কি হয়েছে রে মা, কেন চিৎকার করছ রে মা। আব্দুল মুত্তালিব বললো, আমার সুবিয়ে বললো, আব্বা আমাদের বাড়িতে আমার ছোট ভাই আব্দুল্লাহ ছিল, আব্বা আব্দুল্লাহর বেটা হয়েছে, আমি তার পেট থেকে এত সুরাত গালে এত সুন্দর এত চেহারা যে তার চেহারার দিকে তাকা যায় না বাপ, যে ঘরটাতে পুরুষ হয়েছে ওই ঘরটাতে যদি একটা সুই পড়ে থাকে তাও দেখা যাবে আব্বা, এমনকি একটা সুইয়ের ছিদ্রতে সুচের ছিদ্রতে সুতা ফাঁসা করার কারণে সুতাটাও বসা যাবে আব্বা, ছেলেটার এত চেহারা এত সুরাত এত সুন্দর। আব্দুল মুত্তালিব বলল, ঠিক বলেছ রে মা, সত্যিকারি বলেছ রে মা, আমি দেখলাম সুরে সারাকের সময় সারা পৃথিবীটা বিজলি চমকার মত, সারা দুনিয়াটা চমকে গেল, চটমক করে উঠলেন, ওরে বিজলি চমকার মত আলোকিত হলো, আর আমি কাবা শরীফের দিকে দেখছি মূর্তিগুলো মুখগুলো থরথর করে কাঁপতে লাগলো, আর আছাড়কে একে মুখের উপরে পড়তে লাগলো রে মা। চমচম বিজলি কে চমকাই।